ভিউয়ার্স, আপনারা দেখছেন রেইনবো বিডি, ফেরদৌস এসে আপনাদের সাথে। আর সম্পূর্ণ ভিডিওটিতে ফ্রিজের বিভিন্ন ধরনের ইনফরমেশন নিয়ে আমাদের সঙ্গে আছে ইমরান হোসেন ভাইয়া। তো আমরা আজকে ভীষণের যে একদম ছোট যে ফ্রিজটা রয়েছে, সর্বনিম্ন লিটারের যে ফ্রিজটা রয়েছে সেটা সম্পর্কে দেখব। যাদের একদম ছোট পরিবার, আসলে এই ফ্রিজটা তাদের জন্য, একবারে ছোট ফ্যামিলির জন্য, এটা ছোট ফ্যামিলির জন্য একবারে ছোট ফ্যামিলি, যারা 3 জন ফ্যামিলি আছে, 4 জন ফ্যামিলি আছে, তাদের জন্য এই ফ্রিজটা। এটা মডেল নাম্বারটা হচ্ছে VIS 150L। এটা টোটাল নেট ভলিউম হচ্ছে আপনার 150 লিটার। আর এটা আমাদের কপার কন্ডেন্সার ব্যবহার করা, গ্যাসটা R106A গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী। আর আমাদের ফোমিং কন্ডিশনটা ছিল ক্যাননের, ইটালির। আর এটা হচ্ছে উপরে ডিপ, এটা আপনি ভিতর সাইডটা দেখতে পারেন। হ্যাঁ, উপরে ডিপ 50-50 ভাইয়া, 50-50। হ্যাঁ, আমাদের ফ্রিজ সবগুলোই 50-50, এটাও 50-50। ছোট একটা পরিবারের জন্য কিন্তু এটা চলে যাবে। হ্যাঁ, 4 জনের 3-4 জনের ফ্যামিলি এটা চলে যাবে। এটার মধ্যে আপনার ডিমের খাঁচি দেওয়া আছে। তাও তো অনেকই ডিপ স্টোরেজ করা যাবে। 20 কেজি করা যাবে না ভাই? আরো বেশি করতে পারবেন। 20 কেজির বেশি করা যাবে। হ্যাঁ, আপনি 25 কেজির মতো এটা স্টোরেজ করতে পারবেন। 20 কেজির বেশি করা যাবে যদি আপনি একটু সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন, তাহলে 20 কেজি আপনি কাঁচা মাছ মাংস এতে স্টোর করতে পারবেন। হ্যাঁ, এটা নরমালটাও এলইডি সিস্টেম দেওয়া আছে। নরমালটাও মোটামুটি সবার জন্য চলে। সবার জন্য চলবে। হ্যাঁ, না এগুলাতে কি স্টেবিলাইজার মাস্ট? হ্যাঁ, এগুলা স্টেবিলাইজার মাস্ট বললেই চলে, কারণ আপনার বৈদ্যুতিক কোনো সমস্যা এড়ানোর জন্য আপনার স্টেবিলাইজারটা ব্যবহার করা ভালো। ফ্রিজের সেফটির জন্য। ফ্রিজের জন্য ভালো হয়। আপনি এক্সট্রা একটা সেফটি পাচ্ছেন। ভাই এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা হচ্ছে 23,500 টাকা। 23,500 টাকা। প্লাস আপনার ওই ঈদের অফারটা চলতেছে, আর ডিসকাউন্টটা সব সময় আছে। ডিসকাউন্টটা সব সময় আছে। ঈদের অফারটা ঈদের আগের দিন পর্যন্তই চলবে, আর ডিসকাউন্টটা সব সময় আপনারা অ্যাভেলেবেল পাবেন আপনারা যদি এই শপটাতে আসেন। ভাই তারপরে এটার মডেলটা একটু জানি। মডেলটা সেম মডেল, 150 লিটারের VIS 150L। একই মডেলের, একই ক্যাটাগরি, জাস্ট কালারটা একটু ভিন্ন। আউটলুকটা একটু চেঞ্জ আছে এগুলোর মধ্যে, জাস্ট এইটা একটু আউটলুকটা আছে। আর আদারওয়াইজ সব গ্যাস আমাদের R600A, কপার কন্ডেন্সার, ক্যাননের ফোমিং, আমাদের সবগুলো একই। আর আমাদের নিজস্ব দেশীয় প্রোডাকশন, এগুলো বাংলাদেশে উৎপাদন। এগুলো এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস 23,500 টাকা। 23,500 টাকা। জি। তারপরে যেটা দেখছি এগুলো একই প্রাইসের, একই মডেলের, একই প্রাইসের এগুলো ফ্রিজ সব। আউটলুকটা চেঞ্জ। হ্যাঁ, আউটলুকটা একটু চেঞ্জ। আর যদি কেউ ফাইবার ডোর নিতে চায় তাহলে সে অর্ডার করতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে অর্ডারের ক্ষেত্রে কিছুদিন সময় দিতে হবে, কারণ এটা প্রক্রিয়াধীন অবস্থায় এটা চালানো লাগে। হ্যাঁ, অর্ডার করলে। আর আপনারা কিন্তু এই শোরুমটাতে ভিজিট করার জন্য আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এই যে এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, বিক্রমপুর প্লাজা। এটা আপনারা নিচ থেকে, রাস্তা থেকে দাঁড়িয়ে দেখলে একদম সামনের দিকেই দেখতে পাবেন এই শপটা আপনারা। আর তাও যদি বুঝতে না পারেন তাহলে আপনারা ফোন করে আসতে পারেন 01946963677। এই নাম্বারে ফোন করে অ্যাসিওর করে তারপরে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। আর এখানে যাবতীয় সব ধরনের ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্স যা আছে সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। সব A to Z সব প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আপনারা এখানে আসতে পারেন আপনাদের ঘরের যাবতীয় যে কোনো ধরনের জিনিস নেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন আলাদা আলাদা সব প্রোডাক্টের MRP দেখার জন্য।